Hi everybody, my name is Anik Khan. Welcome to a new lesson. In this lesson, I am going to teach you a new poem that is Blow Blow Thou Winter Wind, written by William Shakespeare. আজকে আমরা শিখব উইলিয়াম শেক্সপিয়ারের একটি কবিতা ব্লো ব্লো দ্য উইন্টার ওয়াইন্ড। তো এই কবিতা থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কোথায় কোথায় থেকে প্রশ্ন আসতে পারে সেইগুলি হচ্ছে আজকের ভিডিওটা দেখাবো। এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ব্লো ব্লো দাউ উইন্টার ওয়াইন্ড ইজ এ শর্ট সং টেকেন ফ্রম উইলিয়াম শেক্সপিয়ার্স প্লে অ্যাজ ইউ লাইক ইট। তো এটা থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কোন কোন প্রশ্ন আসতে পারে যে এই ব্লো ব্লো কবিতাটি কি। এটা কিন্তু মূলত একটা শর্ট সং। এখানে দেখেন এই যে শর্ট সং, এটা কিন্তু একটা শর্ট সং, ঠিক আছে। আর এটা হচ্ছে শেক্সপিয়ারের বিখ্যাত একটা নাটক, সেটা হচ্ছে অ্যাজ ইউ লাইক ইট। এই নাটকের একটা গান হচ্ছে আমাদের এই ব্লো ব্লো দ্য উইন্টার ওয়াইন্ড। তো এখন কবিতাটি ভালো মতো বুঝতে হলে আমাদের কবিতাটির আগে কিছু ইম্পর্টেন্ট ভকেবুলারি জানা প্রয়োজন। সেই ভকেবুলারিগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ভকেবুলারিগুলো আমরা দেখি। এখানে প্রথম ভকেবুলারিটা আছে হচ্ছে ল্যামেন্ট, অর্থ হচ্ছে বিলাপ করা, ঠিক আছে। এর বিলাপ করা মানে হচ্ছে যে কষ্ট পাওয়া, ঠিক আছে। তো এটার অর্থ হচ্ছে বিলাপ করা। আপনারা যারা এই যে ভকেবুলারি মনে রাখতে পারেন না, তারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে ভকেবুলারি নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে দেখবেন এই ভকেবুলারিগুলো মনে রাখার শর্টকাট টেকনিক নিয়ে আমরা সেখানে আলোচনা করছি। তো সেগুলি দেখলে আপনাদের ভকেবুলারি কীভাবে মুখস্থ করতে হয় আপনারা ইজিলি সেগুলি বুঝতে পারবেন। তো আসেন, ল্যামেন্ট অর্থ বিলাপ করা, এর সিনোনিম হচ্ছে গ্রিভ, মোন বা মর্ন, ঠিক আছে। আর এটার অ্যান্টোনিম হচ্ছে সেলিব্রেট, ঠিক আছে, উদযাপন করা। আচ্ছা, এরপর আমরা দেখি ইয়েল অর্থ চিৎকার করা, আর ইয়েলের সিনোনিম হচ্ছে শাউট বা হচ্ছে স্ক্রিম। এখন আমরা দেখি এরপর আছে হচ্ছে নাই অর্থ প্রায়, এটার সিনোনিম হচ্ছে অলমোস্ট আর হচ্ছে নিয়ারলি। অলমোস্ট বা নিয়ারলি হচ্ছে এটার সিনোনিম, এবং অ্যান্টোনিম হচ্ছে ফার অ্যাওয়ে, ঠিক আছে। এরপরে আমরা দেখি আর কি আছে। কিন অর্থ উৎসুক, এটার সিনোনিম হচ্ছে ইগার। আচ্ছা, এরপর আমরা দেখি এখানে হচ্ছে ফেইন অর্থ ভান করা, এটার সিনোনিম হচ্ছে প্রিটেন্ড, এটার অর্থ ভান করা। আচ্ছা, এখন আমরা কবিতাটি দেখব, সেটা হচ্ছে এটা একটি সং, ব্লো ব্লো দাউ উইন্টার ওয়াইন্ড বাই উইলিয়াম শেক্সপিয়ার। তো আমরা এখন দেখব হচ্ছে এখানে কি বলছে কবিতায়। এই লাইনটা আমরা দেখি, ব্লো ব্লো দাউ উইন্টার ওয়াইন্ড। এখানে একটা কথা আমি বলে নিই, সেটা হচ্ছে যে দাউ মানে হচ্ছে ইউ, ঠিক আছে। এই ইউটা মানে হচ্ছে দাউ, YOU। এই ইউ সমান সমান হচ্ছে কি, এই যে দাউ। তো এই ইউটা হচ্ছে এই লিটারেচারের ভাষায় হচ্ছে দাও বলা হয়। আপনারা কিন্তু এখানে বলতে পারেন যে আমি তোমাকে ভালোবাসি, আই লাভ ইউ। এটা না বলে কিন্তু আপনি মজা করে বলতে পারেন আই লাভ দাও, ঠিক আছে। তো তখন কিন্তু এটা একটু ফানি হয়ে যাবে। তো এটা হচ্ছে লিটারেচারের ভাষা। তো দাও হচ্ছে তুমি। তো এই লাইনটার অর্থ দেখি আমরা, ব্লো ব্লো দাও উইন্টার ওয়াইন্ড মানে হচ্ছে বহ বহ হে শীতের বাতাস। তারপরের বাক্যটা দেখি আমরা, দাও আর্ট নট সো আনকাইন্ড, তুমি এতটা নির্দয় না। তারপরে বলছে যে ম্যানস ইনগ্র্যাটিটিউড, অর্থাৎ মানুষ যতটা অকৃতজ্ঞ ততটা তুমি অকৃতজ্ঞ না। এই শীতের বাতাসকে কবি বলতেছে। এরপরে কবি বলতেছে দাই টুথ ইজ নট সো কিন, বলছে তোমার দাঁত এতটা তীক্ষ্ণ না। বিকজ দাউ আর নট সিন, কারণ হচ্ছে তোমার দাঁত তো দেখাই যায় না, কিভাবে এত তীক্ষ্ণ হবে, ঠিক আছে। এরপরে দেখি আমরা কি বলছি এখানে, অলদো দাই ব্রেথ বি রুড, যদিও তোমার মাঝে মাঝে তোমার যে বাতাসটা এটা অনেক রুড হয়ে যায়, অনেক কি হয়ে যায়, কঠোর হয়ে যায়, কঠিন হয়ে যায়, কর্কশ হয়ে যায়, ঠিক আছে। এরপরের বাক্য কবি কি বলতেছে আমরা দেখি, হেই হো সিং হেই হো আনটু দ্য গ্রিন হলি। পরের বাক্যে কবি বলছে এখানে যে
এখানে এখন উল্লাস করতেছে। এতক্ষণ কিন্তু কবি কি দুঃখ করছে যে আসলে মানুষ কতটা অকৃতজ্ঞ, ঠিক আছে। মানুষের চাইতে প্রকৃতি হচ্ছে, বা এখানে শীতের বাতাস বলতেছে শীতের বাতাসও এত অকৃতজ্ঞ না, এত নির্দয় না যতটা হচ্ছে মানুষ। তো এরপরের বাক্যতে হচ্ছে যাই হোক। তো এখন হচ্ছে কবি একটু আনন্দ করতেছে, এখন বলতেছে যে হেই হো সিং হেই হো আনটু দ্য গ্রিন হলি, গান গাও, বলতেছে গান গাও গান গাও, হেই হো। এখানে হেই হো বলতে বোঝাইতেছে হচ্ছে হুররা হুররা হেই হেই, মানে চিল্লাইতেছে, মানে গান গাইতেছে এরকম অনেকটা, ঠিক আছে। আনটু দ্য গ্রিন হলি, এই যে গ্রিন হলি মানে হচ্ছে সবুজ ঘাসের সাথে, যারা হচ্ছে নিষ্পাপ, যারা হচ্ছে মাত্র, যারা হচ্ছে জন্মগ্রহণ করেছে চিরসবুজ, সবুজের সাথে গান গাইতেছে, উল্লাস করতেছে কবি এখানে। এখানে এখন বলতেছে কবি মোস্ট ফ্রেন্ডশিপ ইজ ফিং মোস্ট লাভিং মোর ফলি। এখানে এইটুক যদি আমি, এটা হচ্ছে একটা লাইন, মোস্ট ফ্রেন্ডশিপ ইজ ফিং ফিডিং, মানে হচ্ছে বেশিরভাগ বন্ধুত্বই হচ্ছে মিথ্যা বা হচ্ছে প্রতারণায় পূর্ণ। মোস্ট লাভিং মোর ফলি, বেশিরভাগ ভালোবাসাই হচ্ছে কি ছলনা। এখন কিন্তু আমাদের এই বেশিরভাগ ভালোবাসাই কি আমাদের ছলনা। দেন হচ্ছে পরের বাক্য বলতেছে কবি এখানে, দেন হেই হো দ্য হলি। তো যাই হোক তুমি গান গাও, ঠিক আছে, বলতেছে যাই হোক শুধু গান গাও আর গান গাও, হেই হো দ্য হলি। কাদের সাথে গান গাও? সেটা হচ্ছে চির সবুজের সাথে গান গাও, যারা সবুজ আছে আমাদের তৃণলতা গাছ, তাদের সাথে গান গাও। দিস লাইফ ইজ মোস্ট মোস্ট জলি, দিস লাইফ ইজ মোস্ট জলি, মানে হচ্ছে এই লাইফটা হচ্ছে, এই জীবনটা হচ্ছে একটাই, জীবনটা যত পারো উপভোগ করো। এরপরে কি লিখছে আমরা দেখি, ফ্রিজ ফ্রিজ দাও বিটার স্কাই। এখন কবি বলতেছে যে ফ্রিজ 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 বলতে এখানে শীতকালে যখন নাকি প্রচুর শীত, সবাই যখন সোয়েটার গায়ে দেয়, যখন নাকি চাদর গায়ে দেয়, তখন হচ্ছে যখন নাকি মৃদুমন্দ ঠান্ডা বাতাস বয়ে যায়, সেই মৃদুমন্দ ঠান্ডা বাতাসকে এখানে বলতেছে ফ্রিজ দাও বিটার স্কাই, ঠিক আছে। এখন কিন্তু বলতেছে যে বিটার মানে হচ্ছে তিক্ত, তুমি হচ্ছে তিক্ত বাতাস দাও, ঠিক আছে, বাতাস বয়, আকাশে তিক্ত বাতাস বয়। দ্যাট ডোস্ট নট বাইট সো নাই। এখন বলতেছে এখানে দ্যাট, এখানে একটা কথা মনে রাখবেন, এই যে ডোস্ট, এই ডোজটা মানে হচ্ছে ডাস, এই ডোজটা মানে হচ্ছে ডাস। আপনারা হয়তো ডিকশনারিতে এই ডোজটা সার্চ দিলে দিয়ে নাও পেতে পারেন, সেটা হচ্ছে এই ডোজটা আগে কী লেখা হতো, এই কবিতায় হচ্ছে আমরা ডোস্ট লেখে, অর্থাৎ নর্মাল যে ওয়ার্ডগুলি, সেই ওয়ার্ডগুলি অনেক সময় কবিতায় ব্যবহার করেন না তারা, কবিরা তাদের নিজের মতো ওয়ার্ড ব্যবহার করেন। এখন বলতেছে যে দ্যাট ডোস্ট নট বাইট সো নাই, অর্থাৎ তুমি, তোমার কামড় এতটা তীক্ষ্ণ না, এতটা তিক্ত না, যতটা হচ্ছে এই পরের বাক্য বলতেছে অ্যাজ বেনিফিটস ফরগট, অর্থাৎ যতটা হচ্ছে মানুষরা তারা অকৃতজ্ঞ, অর্থাৎ তাদের যে বেনিফিটটা সেটা হচ্ছে ভুলে যায়, ফরগেট হয়ে যায়, অর্থাৎ কৃতজ্ঞ থাকে না, সে অকৃতজ্ঞতা হয়। এখন কবি বলতেছে দাও দ্য ওয়াটার র্যাপ। এখন বলতেছে যদিও তুমি দ্য ওয়াটার র্যাপ। এখন ওয়াটার র্যাপস বলতে এখানে শীতের সকালে যে কুয়াশাটা হয়, যে শিশির বিন্দু হয়, এখানে শিশির বিন্দুকে বোঝাচ্ছে ওয়াটার দ্বারা, যে সকালবেলা যেমন শিশির দিয়ে, কুয়াশা দিয়ে আমাদের পরিবেশটা কি আবৃত থাকে, র্যাপ হয়ে যায়, ঠিক আছে, সেটাকে বোঝানো হয়েছে এখানে। দেন হচ্ছে দাই স্ট্রিং ইজ নট সো শার্প, ঠিক আছে, তোমার কামড়টা হচ্ছে তুমি এতটা তীক্ষ্ণ না, এতটাও কর্কশ না, অ্যাজ ফ্রেন্ড রিমেম্বার্ড নট, যতটা হচ্ছে বন্ধুরা ভুলে যায়, অকৃতজ্ঞতা, অর্থাৎ ফ্রেন্ডরা যা ভুলে যায়, তুমি হচ্ছে এতটা খারাপ না যতটা হচ্ছে আমাদের এই বন্ধু বা ফ্রেন্ডরা খারাপ, ঠিক আছে। এরপরে কবি বলতেছে এখানে হেই হো সিং হেই হো আনটু দ্য গ্রিন হলি, এরপর বলতেছে যে গান গাও, উল্লাস করো এই সবুজের সাথে, এই যে চিরসবুজ
তারপর হচ্ছে নিষ্পাপ তরুণ, এই প্রকৃতির সাথে হচ্ছে কবি গান গাইতেছে। তো এই হচ্ছে আমাদের এই কবিতাটি, ঠিক আছে। ইন্টারমিডিয়েটে যারা আছেন তাদেরকে হচ্ছে এই কবিতার সামারিটা এসে থাকে। আমি এখানে কবিতার সামারিটা খুবই সংক্ষেপে সুন্দর করে লিখে দিয়েছি। দেখেন এখানে লিখছে, এখানে প্রথমে লিখছে যে ইট ইজ এ সং টেকেন ফ্রম অ্যাজ ইউ লাইক ইট বাই উইলিয়াম শেক্সপিয়ার। উইলিয়াম শেক্সপিয়ারের অ্যাজ ইউ লাইক ইট যে প্লেটি আছে, নাটকটি আছে, সেখান থেকে হচ্ছে এটা নেওয়া হয়েছে। ইন দিস সং, এই গানটি, এটা একটা গান, আমরা শুরুতে বলেছি। এই গানটি, ইন দিস সং দ্য রাইটার প্রেজেন্টস দ্য সাফারিং অফ ফেক লাভ অ্যান্ড রিলেশনশিপ ইন হিউম্যান বিং। অর্থাৎ যে এই কবিতাটিতে কবি এখানে তুলে ধরেছেন যে ফেক লাভ অর্থাৎ প্রতারণাপূর্ণ ভালোবাসা এবং প্রতারণাপূর্ণ ফ্রেন্ডশিপ বা রিলেশনশিপ ইন হিউম্যান বিং। মানুষ যে এই যে ভালোবাসার প্রতারণায় পড়ে, বন্ধুত্বের প্রতারণায় পড়ে, তো এইটার কষ্টটা কবি এখানে তুলে ধরেছেন। দেন হচ্ছে এখানে বলতেছে যে হেয়ার দ্য পয়েট আপহোল্ড দ্যাট হিউম্যান নেচার ইজ ভেরি ক্রুয়েলার দেন নেচার। অর্থাৎ এখানে বলতেছে যে মানুষের প্রকৃতি, মানুষের নেচারের চাইতে, মানুষের বৈশিষ্ট্যের চাইতে প্রকৃতি অনেক ভালো, অর্থাৎ প্রকৃতির চাইতে মানুষ অনেক বেশি নিষ্ঠুর, ঠিক আছে, সেটাই কবি এখানে তুলে ধরেছেন। দেন তারপরে কি আছে আমরা দেখি, তারপরে আছে হচ্ছে হিয়ার দ্য পয়েট আপহোল্ডস দ্যাট হিউম্যান নেচার ইজ ভেরি ক্রুয়েলার দেন নেচার। তারপর বলছে হি সেজ, সে বলেছে এখানে, দ্যাট মোস্ট অফ দ্য পিপল আর সাফারিং ফ্রম দ্য ল্যাক অফ লাভ, রিয়েল লাভ, ঠিক আছে। এখানে মোস্ট অফ দ্য পিপল মানে হচ্ছে বেশিরভাগ মানুষই এই প্রকৃত ভালোবাসার অভাবটা কি করতেছে, সাফার করতেছে, ভুগতেছে। দেন কি বলতেছে এখানে, মোস্ট অফ দ্য ফ্রেন্ডশিপ অ্যান্ড লাভ অফ দিস mundane ইজ আর ফলস। অর্থাৎ বেশিরভাগ ভালোবাসা এবং বন্ধুত্ব হচ্ছে মিথ্যা। এখন বলতেছে লাস্টের দিকে, অন দ্য আদার হ্যান্ড, অন্যথায় দ্য ভার্চু অফ নেচার ইজ পিওর। অন্যদিকে হচ্ছে যে প্রকৃতির বৈশিষ্ট্যটা হচ্ছে একদমই পিওর, নিষ্পাপ, যেটা কোনো ভেজাল নাই। এ ম্যান ক্যান বিট্রে, একজন মানুষ প্রতারণা করতে পারে, বিট্রে করতে পারে, বাট নেচার ডাজ নট বিট্রে। কিন্তু এই প্রকৃতি কখনো কি বিট্রে করতে পারে না, প্রতারণা করতে পারে না। তো এই হচ্ছে আমাদের সামারিটা। আপনারা চাইলে এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা সামারিটা লিখে নিতে পারেন। যারা হচ্ছে ইন্টারমিডিয়েটে পড়ছেন তাদের জন্য সামারিটা ইম্পর্টেন্ট। আমি খুবই সহজ ভাষায় লিখে দেওয়ার চেষ্টা করছি। এরপরে হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যা যা আসতে পারে। দেখেন এখন এখানে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসতে পারে হচ্ছে কবিতার ফার্স্ট লাইন, আসতে পারে নিচের কোনটি ব্লো ব্লো দ্য উইন্টার ওয়াইন কবিতাটির ফার্স্ট লাইন। এটার নামই কিন্তু আমাদের যে কবিতাটার নাম ব্লো ব্লো দ্য উইন্টার ওয়াইন, এই নামটাই হচ্ছে আমাদের কবিতার প্রথম লাইন, এবং লাস্ট লাইনটা হচ্ছে মনে রাখবেন নাম দিয়ে হচ্ছে শুরু, এবং লাস্ট লাইন হচ্ছে হেই হো সিং হেই হো আনটু দ্য গ্রিন হলি, ঠিক আছে। এখন এই যে গান গাইতে গাইতে কি শেষ করলো, এখন এটা কিভাবে আমরা মনে রাখতে পারি যে আসলে আমরা ফার্স্ট লাইন এবং লাস্ট লাইন কি। প্রথমে মনে রাখবেন ফার্স্ট লাইন হচ্ছে কবিতার যে নাম, সে নাম দিয়ে শুরু হয়েছে, আর লাস্ট লাইন হচ্ছে এই গ্রিন হোলি, চির সবুজ, নিষ্পাপ চির সবুজের সাথে গান গাইতে গাইতে শেষ করছে, ঠিক আছে। দেন এখানে টেক্সট বুকের কিছু ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন আছে যেগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসতে পারে। সেটা হচ্ছে ওয়াই ডাজ দ্য পয়েট কল দ্য উইন্টার আনকাইন্ড, কেন কবি এই উইন্টার ওয়াইন্ডকে আনকাইন্ড বলেছেন, উইন্টারকে কেন আনকাইন্ড বলেছেন। কারণটা হচ্ছে বিকজ ইটস ব্রেথ ইজ রুট, কারণ এটার নিঃশ্বাস হচ্ছে রুট, এটার যে বাতাসটা, ব্রেথ বলতে এখানে বুঝেছে এটার বাতাস, যে বাতাস বলতে এখানে সেই নিঃশ্বাসটাকে নিঃশ্বাসের সাথে তুলনা করছে, এটার বাতাসটা হচ্ছে কি রুট, নিষ্ঠুর। দেন তারপরটা হচ্ছে কি হোয়াট ইজ ওর্স দ্যান দ্য উইন্টার ওয়াইন, অর্থাৎ কি আছে এমন, অর্থাৎ উইন্টার ওয়াইন শীতের বাতাসের চেয়েও কি ভয়ঙ্কর বা নিষ্ঠুর বা আরও বেশি খারাপ, সেটা হচ্ছে ম্যানস ইনগ্র্যাটিটিউড, মানে হচ্ছে মানুষের অকৃতজ্ঞতা। মানুষের অকৃতজ্ঞতা কি, এই বাতাস যে আপনার
ওর্স সবচেয়ে খারাপ, তার চেয়ে বেশি খারাপ হচ্ছে ম্যানস ইনগ্র্যাটিটিউড, মানুষের অকৃতজ্ঞতা। এরপরে আসেন, when writers give human characteristics and attributes to objects is called, এখানে অর্থাৎ এখানে বলতেছে যে when writers give human characteristics, কখন রাইটার মানুষের ক্যারেক্টারিস্টিক্স বা আচরণকে টু অবজেক্টস, একটা বস্তুর সাথে তুলনা করে, ঠিক আছে, ইট ইজ কল্ড, এটা হচ্ছে পার্সনিফিকেশন। ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ এবং ঘ ইউনিটের জন্য খুবই কমন। এখানে দেখা যায় যে প্রতি বছর লিটারেরি টার্মস থেকে হচ্ছে একটা প্রশ্ন এসেই থাকে। ঠিক আছে, পার্সনিফিকেশনটা হচ্ছে অর্থাৎ কোনো বস্তুকে মানুষের মতো তুলনা করা, মানুষের সাথে তুলনা করা, মানুষের বৈশিষ্ট্যের সাথে তুলনা করা, এটাই হচ্ছে পার্সনিফিকেশন। অর্থাৎ এটা কিন্তু আমরা জানলাম যে পার্সনিফিকেশনটা কী। এরপর এখানে বলতেছে যে এখানে কিছু পার্সনিফিকেশন আমি তুলে দিয়েছি, সেটা হচ্ছে এই কবিতায় কী কী পার্সনিফিকেশন আছে দেখেন। দাও আর্ট নট সো আনকাইন্ড, এই যে বাক্যটা, প্রথম বাক্যটা, দাও আর্ট আর নট সো আনকাইন্ড। দাও মানে হচ্ছে আমরা আগে দিয়েছি তোমার, ঠিক আছে, আর তোমার আর্ট নট সো আনকাইন্ড, অর্থাৎ তোমার যে আর্টটা এতটা নির্দয় না। ঠিক আছে, এখানে দেখেন বাতাসে নির্দয়ের যে বৈশিষ্ট্যটা, আনকাইন্ড, কাইন্ড বা আনকাইন্ড, এই বৈশিষ্ট্য হচ্ছে মানুষের। ঠিক আছে, সুতরাং মানুষের এই বৈশিষ্ট্যটাকে আমরা একটা বাতাসের সাথে তুলনা করছি, এই জন্য এটা হচ্ছে একটা পার্সনিফিকেশন। এটা কিন্তু আপনার আসতে পারে, বাক্যটা দিয়ে আপনাকে বলতে পারে যে এখানে কোন লিটারেরি টার্মটা আছে, এটা কি পার্সনিফিকেশন, না এটা কি ম্যাটাফোর, না সিমিলি, না হাইপারবোল, না হাইপারডক্স। তো এটা আপনি কিন্তু যদি বুঝতে পারেন পার্সনিফিকেশনটা কি, তাহলে কিন্তু আপনার আর এটা কাটা যাবে না। তো আমরা দেখি নেক্সটটা কি আছে। নেক্সট হচ্ছে দাও আর্ট নট সিন, তোমার কি, তোমাকে দেখা যায় না। ঠিক আছে, তোমার আর্টকে দেখা যায় না, নট সিন। এখানে কিন্তু আসলে দেখেন বাতাসকে কিন্তু দেখা যায় না, বাতাসের আর্ট বলতে এখানে বাতাসের আচরণকে কিন্তু দেখা যায় না, বা বাতাসের এখানে বোঝাইছিল যে দাঁত বা কামড় দেয়, তোমার কামড়টা কি দেখা যায় না, কিন্তু এই কামড় দেওয়ার বৈশিষ্ট্য কিন্তু আছে হচ্ছে মানুষের, মানুষ কিন্তু কামড় দিতে পারে, বাতাস কিন্তু কামড় দিতে পারে না। মানুষের একটা বৈশিষ্ট্যর সাথে এটাকে তুলনা করা হয়েছে, যে কারণে এটা একটা পার্সনিফিকেশন। দেন হচ্ছে আমরা দেখি তারপরে লাইনটা, দাও দ্য ওয়াটার্স র্যাপ। ঠিক আছে, দাও দ্য ওয়াটার্স র্যাপ মানে হচ্ছে এই দেখেন ওয়াটার র্যাপ বলতে তুমি হচ্ছে কি, এই ওয়াটার্স র্যাপ মানে হচ্ছে ওয়াটার বলতে এখানে বোঝাইছে হচ্ছে মর্নিংস ডিউ, বা হচ্ছে সকালের শিশির বিন্দুর সাথে তুলনা করছে, তুমি শিশির বিন্দুর মতো ঢেকে আসো। ঠিক আছে, তো এখন এই যে শিশির বিন্দুর এখানে বুঝাইছে হচ্ছে চাদর। ঠিক আছে, তো এই চাদর পরার বৈশিষ্ট্যটা কিন্তু মানুষের। ঠিক আছে, তো এই মানুষের এই বৈশিষ্ট্যটার সাথে হচ্ছে এই কবি এই ওয়াটারকে, এই যে বাতাসকে ইউ বলতে কিন্তু এখানে কাকে বোঝাইছে, এই দাও, এই ইউ বলতে যে দাওটাই হচ্ছে ইউ, এই দাওটা হচ্ছে কি আমাদের এই বাতাসকে বোঝাইতেছে, ওয়াইন্ডকে বোঝাইছে, উইন্টার ওয়াইন্ডকে বোঝাইছে। এরপর হচ্ছে আমরা দেখি দাই স্ট্রিং ইজ নট সো শার্প। ঠিক আছে, তোমার কামড়টা এতটা তীক্ষ্ণ না। ঠিক আছে, এখানে দাই বলতে বোঝাইতেছে তোমার, এখানে তোমার বলতে কে, দাই মানে হচ্ছে তুমি, দাই স্ট্রিং মানে তোমার স্ট্রিং, তোমার কামড় ইজ নট সো শার্প, তোমার কামড় এত তীক্ষ্ণ না। ঠিক আছে, এখানেও কিন্তু এটা পার্সনিফিকেশন বুঝাইছে। ঠিক আছে, অর্থাৎ এই কামড় দেওয়ার বৈশিষ্ট্য কার আছে, মানুষের আছে। তো এখানে কিন্তু আমি লিখে দিয়েছি, দেখেন উপরের সবগুলো লাইনে উইন্টার ওয়াইন্ডকে ব্যক্তিরূপে রূপায়িত করা হয়েছে, অর্থাৎ বাতাসকে মানুষের বৈশিষ্ট্যের সাথে তুলনা করা হয়েছে। ঠিক আছে, তো এখন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আরেকটা ইম্পর্টেন্ট জিনিস এসে থাকে, সেটা হচ্ছে রাইম বা ছন্দ। ঠিক আছে, এই রাইম বা ছন্দ হচ্ছে কীরকম, অর্থাৎ মিল। আমরা জানি যে এটা একটা গান, তো গানে কিন্তু সবসময় মিল থাকে। ঠিক আছে, এটা কেমন মিল থাকে, যে যেমন আপনি যে কোনো গানে দেখবেন একটা চরণের সাথে মিল আছে, যেমন আমি তোমাকে ভালোবাসি তাই বারবার তোমার কাছে ফিরে আসি, ভালোবাসি এবং আসি। তো এরকম গানটা হচ্ছে ছন্দে ছন্দে মিল থাকবে। তো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় স্পেশালি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এই ধরনের প্রশ্ন করে থাকে বেশিরভাগ, সেটা হচ্ছে এই রাইমটা। তো এই যে ওয়াইন্ডের সাথে দেখেন আনকাইন্ডের একটা মিল আছে, ওয়াইন্ড আনকাইন্ড, তো রাইম, এটা হচ্ছে উচ্চারণটা আপনি ফলো করবেন। এই রাইমটা ছন্দটা
সঠিকভাবে ধরার জন্য আপনি হচ্ছে এই উচ্চারণটা ফলো করবেন। উচ্চারণটা ফলো করলে দেখবেন একদম ক্লিয়ার হয়ে গেছে। এরপরে হচ্ছে কি ইনগ্র্যাটিটিউড, অকৃতজ্ঞ, আর হচ্ছে রুড। দেখেন ইনগ্র্যাটিটিউড আর রুড এটার হচ্ছে রাইমে মিল আছে। এরপরে হচ্ছে কিন অর্থ তীক্ষ্ণ বা উৎসুক, আর হচ্ছে সিন, কিন সিন, ঠিক আছে, এটা রাইমের মিল আছে। এরপর হচ্ছে হলি জলি, হলি অর্থ পবিত্র আর জলি হচ্ছে আনন্দমুখর, ঠিক আছে, এই দুইটার কিন্তু রাইম মিল আছে। তো এটা কিভাবে আসতে পারে সেটা হচ্ছে এই হলি দিয়ে বলতে পারে যে হলির সাথে নিচের কোনটার রাইম স্কিম সেম বা রাইম স্কিম মিলা যায়, সেটা হচ্ছে জলি, হলি জলি, স্কাই নাই, স্কাই নাই, এটা কিন্তু অনেক কমন আপনাদের জন্য, স্কাই নাই, এটার উচ্চারণ অনেকেই ভুল করার কারণে আপনারা কিন্তু এটা ভুল করতে পারেন। নাই অর্থ হচ্ছে নিকটে আর স্কাই অর্থ আকাশ, ঠিক আছে, রাইমটা হচ্ছে স্কাই নাই, এটা একটা হচ্ছে ছন্দ বা মিল বা রাইম। এরপর হচ্ছে ওয়ার্প আর হচ্ছে শার্প। ওয়ার্প মানে হচ্ছে বক্রভাবে চলা আর শার্প মানে হচ্ছে তীক্ষ্ণ। তো এইটা হচ্ছে আমাদের কি রাইম স্কিম, এই দুটার সাথে মিল আছে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে থ্যাংক ইউ। আর যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন কিন্তু আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই দ্রুত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।